ফ্রেন্ডস, জয়া ফুড হাউসে তোমাদের স্বাগত। তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা ভালোই আছো, আমরাও ভালো আছি। আর কালকে ছট পুজো চলে গেছে, কালকে ভিডিও দিতে পারিনি। আমরা গিয়েছিলাম ছট পুজোর উপলক্ষে, তো সেখানেও ভিডিও করতে পারিনি, ওই জন্য আজকে ভিডিও দিতে পারিনি। তোমাদের ছট পুজোর সকলকে শুভ কামনা, প্রীতি, শুভেচ্ছা সব কিছু জানালাম। তোমরা ভালোভাবে পুজো কাটিয়েছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি তোমরা যেন ভালো থাকো। তো চলো, আজকে কিন্তু তোমাদের দাদা নেই, দাদা সেই বললাম 4টের সময় আসে বলে আজকে ছেলেকে নিয়ে বসেছি। দেখতে পাচ্ছ ছেলের সঙ্গে আছে আমার বড় বাবা। আর এখানে কি কি নিয়েছি একবার বলে দিই। ভাত আছে, একটা মাছ ভাজা আছে, মাছটা কিন্তু আমার ছেলের পাতে নেই, আমার ছেলে এই মাছটা খাবে না বলেছে, ওই জন্য ওকে দিইনি। আর এখানে আছে বক ফুলের বড়া, এটা দেখতে পাচ্ছ এই সময় এই বক ফুলটা পাওয়া যায় আর খুব সুন্দর লাগে খেতে, বাজারে দেখতে পেয়েছি, বক ফুলটা নিয়ে এসেছি। আর আছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে আর মাছের তেল দিয়ে এটা হয়েছে, চচ্চড়ি হয়েছে। আর আমার ছেলের জন্য চিকেন করে দিয়েছি, ও বলেছে ওমা তুমি মাছ খাচ্ছ, আমাকে তাহলে একটু চিকেন করে দাও। আমি ভালো কথা, ও চিকেন খেতে ভালোবাসে, ওকে একটু চিকেন করে দিয়েছি অল্প করে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, হ্যাঁ দিশি ট্যাংরা, টমেটো দিয়ে ঝাল হয়েছে। তো চলো ফ্রেন্ডস, আজকে খাওয়াটা আরম্ভ করি। তোমরা সঙ্গে থাকো, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো, আমার এগিয়ে যাওয়ার পথটা আরও সোজা হয়ে যাবে তোমাদের জন্য। তো চলো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, মৌ তুমি জিজ্ঞেস করেছো এর আগের দিনে যে কাতলা মাছের ভাপাটা করেছিলাম তার রেসিপি জিজ্ঞেস করেছিলে, আমি তো কালকে ভিডিও দিতে পারিনি, তাই তোমাকে বলতে পারিনি। তো ওই ভাপাটা খুব সোজা, জানো তো। কাতলা মাছ ওই পেটি হলে বা চাকা যে কোনো নিলে নুন হলুদ মাখিয়ে হালকা করে আগে না তেলে একদম যত হালকা পারো তত হালকা করে একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। তারপরে যেটাতে তুমি ভাপাটা বসাবে তার মধ্যে টক দই 2 চামচ, যেরকম মাছ হবে সেরকম আন্দাজ মতো, কিন্তু দইয়ের সংখ্যাটা খুবই কম হবে। দই, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে এবার ওইটার মধ্যে দিয়ে আর ওই যে আদা আর রসুন আর সামান্য পেঁয়াজ বেটে আর ওইটা তেলেতে না আগে একটু নেড়ে নিতে হবে। নেড়ে ওই মশলার মধ্যে ওইটা দিয়ে দিতে হবে। তার মধ্যে কাঁচা তেল, নুন, হলুদ সব দিয়ে ভালো করে মাখাতে হবে। মাখিয়ে সামান্য জল দিয়ে এবার ভাপা যেরকমভাবে করে সেরকমভাবে করতে হবে। সর্ষে বেশি হয়ে গেলে হ্যাঁ, সর্ষেটা বেশি, ওই তো সামান্য পরিমাণে দেওয়া হবে সব কিছু, কিন্তু আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা অবশ্যই দিতে হবে, কারণ ওইটাই মাছের যে কাতলা মাছের আঁশটা একটা গন্ধ থাকে, ওইটাতে ওই গন্ধটা চলে যাবে। করে দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের খেতে। তো চলো খাওয়াটা স্টার্ট করি। চালু করি। হ্যাঁ। ওই তেঁতোটা খেতে খুব ভালোবাসে। আমি ছোটো বাবুটাকে নিয়ে অনেকবার বসেছি, আজকে বড় বাবুটাকে নিয়ে বসি, আবার পরের দিনে ছোটো বাবুকে নিয়ে একদিন বসবো। আপাতত এখন তো এই ঘরে 2টো বাবা আছে, শ্বশুর বাড়িতে 2টো বাবা আছে, 2টো বাবাকে নিয়েই নাড়াচাড়া করি। একটা বাবা দেখছে কিন্তু ওই দিক থেকে, তার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমি গোটাটা লাল করে নিয়েছি। কি এটা তুই বলছিলি না আমার মাছের তেল আছে, এই একটা নে না। কেন তুই খেতে ভালোবাসিস, ওটা আমারও আছে, যে সব দিয়েছি তা নয়, দারুণ হয়েছে। আমার এই উচ্চের ও তেঁতোটা খুব ভালোবাসে এরকম খেতে। মাংস যেরকম ভালোবাসে এই তরকারিও খুব ভালোবাসে, সবজি খুব ভালোবাসে। আমাদের বাড়িতে 2টো ছেলেই, কুমড়ো বাদে। কুমড়োটা বাদে। ছোটোটাও কুমড়ো পছন্দ করে না, আর এটাও পছন্দ করে না। কুমড়ো যে তরকারিতে দেবো আর সেটা খেতে চাইবে না। ভালো লাগছে। বাপিও তো কুমড়ো ভালোবাসে। কিন্তু বড় হয়ে গেছে, ওই জন্য কিছু বলতে পারে না। এটা ছোটো তো, ওই জন্য বলে খাবো না। কুমড়ো খাওয়া শরীরের পক্ষে হানিকারক। বকফুল দারুণ মজমচা হয়েছে। এর সাথে ডাল হলো। হ্যাঁ, তোর বাপির জন্য হয়েছে ডাল। না হলেও আমরা দুজনে শুকনো ভাতটা খেতে বেশি ভালোবাসি।
ওই এই মাছটা যে খায় না তা নয়, খায়, কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, মুড়ি দিয়ে খেয়েছে একবার, জানো তো, ভাজা করে দিয়েছি, খেয়েছে, বলছে আর খাবো না, আমার ভালো লাগছে না, তুমি খাও এটা এবারে। গরম গরম আনতে একেবারে মুড়ি দিয়ে ভাজা খেয়ে নিয়েছি। মাছটা দাও। মাছটা নিয়ে আসার পরেই ওকে ভেজে দিতে হয়েছে। ওই চামচটা দেবে ও। চামচ কোন দিক দিয়ে? তোর বাপি বলে বেলচে। একবার আমারও এখন ভুল হয়ে যায়, বেলচে বলে ফেলি, জানো তো, তোমাদের দাদার দেখে দেখে। লঙ্কা দাও। লঙ্কা তুমি খেতে পারবে না। হ্যাঁ, আমি বাচ্চা ছেলে তো, মেয়ে তো, ওই জন্যই। তুই বড় হয়ে গেছিস, বাবা হয়ে গেছিস, লঙ্কাও খেতে পারবে, আমি পারি না খেতে। বাবা আর মেয়ে বলো, তাহলে বলেছে কেন? এবারে দিছি দেশি ট্যাংরা এটা। তরকারি লঙ্কা ফঙ্কা না হলে যেন খেয়ে মনে হয় না যে খাচ্ছি। মুড়ি খাবে, 2-3টে কাঁচা লঙ্কা খেয়ে নেবে, আর ভাতের সঙ্গে খেলে কাঁচাটা খায় না, কিন্তু তরকারিতে ওকে দিতে হবে গোটা গোটা। কাঁচা গন্ধটাই বেরোবে। কাঁচাটাও খেতে পারে না, কাঁচা কামড়ে। ভাত দিয়ে। ভাত দিয়ে, বিশেষ করে মুড়ি দিয়ে খেয়ে নেয়, অনেক করে লঙ্কা খায় মুড়ি দিয়ে, আর শুধু কাঁচা লঙ্কা। হেভি টেস্ট। হেভি টেস্ট। হেভি টেস্ট। হেভি টেস্ট। এবারে একদিন তোর সাথে আবার চ্যালেঞ্জ করবো, এবারে তোকে হারাবোই। বাচ্চা মেয়ে, আমি বাচ্চাদের সাথে চ্যালেঞ্জ করি। আমার বাচ্চা মেয়ে। তোমার বাচ্চা নয়? বাচ্চা বায়না করবো, তুই কিনে দিবি যেখানে যাবো, এবারে রাস্তায় বেরোলে আমি বায়না করবো, মা আছে, যেখানে বেরোবো বায়না করবো যে বাবা কিনে দাও, বাবা কিনে দাও। তুই আমাকে বলিস, এবার তোকে আমি বলবো। এত বড় হয়ে গেছে তো, রাস্তায় বেরোলে এখনো বায়না করে, যে জিনিসটা বলবো যদি না কিনে দিই সেখানটাতে দাঁড়িয়ে থাকবো। আর সাইকেল নিয়ে যদি বেরোই দুজনে, আমি যদি চলে আসি কিচ্ছু বলবে না, ঠিক আছে দিলে না তো, আচ্ছা ঠিক আছে। আমি শুধু ওইটাই বলি, আর কিছু বলি না। লজ্জা পেয়ে যাচ্ছে এখন। আমি আগে দাঁড়িয়ে থাকি। আগে যখন ছোট ছিল, সেই দোকান থেকে নিয়ে আসাই যাবে না, ওখানে শুয়ে পড়বে। আর এখন বড় হয়েছে তো, এখন বুঝতে শিখে গেছে, এখন বায়না করে, যে বায়না করে না তা না, বায়না করে, দিতেই হবে। ওর বাপির সাথে গেলে একটু কম করে, আর আমার সাথে গেলে বেশি করে। আরে তুমি ক্যাশিয়ার তো, তোমার কাজ তো করতে হবে না? ডায়লগ মেরোনি বাপের মতো। আমি ক্যাশিয়ার, ওর কাছে, ওর বাপের কাছে ক্যাশিয়ার, আমার কাছে যত বায়না। ওই ক্যাশিয়ারের পর থেকে আমি সরে যাব। তখন আমি আমার বাবা আছে, বাবার কাছে গিয়ে পড়বি। তুমি ক্যাশিয়ার থেকে হাঁটবে না আমি জানি, উঠবো নে। এটা পার্মানেন্ট জব। এই পর থেকে কেউ সরাতে পারবে না, বল, চাকরি আমার যাবে। কোথায় পড়ে আছো? ওই তো কতক্ষণ যাবে, তুই তখন এইটা খাবি। তুমিও তো খাবে। আমি খাবো না, কেন? আমার ভালো লাগে না। আজকে মাংস খেয়েছি, তারপর আর ভালো লাগছে না। আজকে রাত্রিতেও খেয়েছি,
ডালা নেই, মাংস যেরমভাবেই দাও। এমন করে বলছো না কাঁচা কাঁচা বলেছি আমি? তুমি তাহলে বললে যেমন করেই দাও, যেমন করে মশলা মাখিয়ে কাঁচা। একদিন মশলা মাখিয়ে রেখে দেবো, বলবে এটা রান্না করেছি, একটা নতুন রেসিপি, তোকে খাওয়াবো দেখবি। বলবে বাবু নে এটা নতুন রেসিপি বানিয়েছি, তুই খেয়ে নে ভাত দিয়ে। আগে তোমাকে আমি খাওয়াবো। হ্যাঁ আমি খাবো, খোঁড়ার দিও খাবো। মাছগুলো হেভি ভালো। হ্যাঁ এই মাছগুলো তো যখন ধুচ্ছি সেই যেমন ঘি হয় সেই রকম ঘিয়ের মতো না, হাতে পুরো আঠা হয়ে গেছে, এত এতে তেল মাছগুলোতে, মানে হাত পুরো এমন হয়ে গেছে ভালোভাবে ধুতে পারছিলাম না। আমার মাছ খুব ভালো লাগে জানো তো, মাছ আমি খুব পছন্দ করি মাংসর থেকেও। কিন্তু আমাদের ঘরে একটা বাঘ আছে, বাঘকে মাংস দিতেই হবে। মানুষ মাংসই খায়, মানুষ মাংসই খায়, ঠিক বলেছিস। ও আমি ভাল্লুক, তাহলে তুই কি বাঘ? মানুষই মাংস খায়। আগেকার আদিম মানুষ কি খেত ফার্স্টে? কি খেত? মাছ, বনের ফল। তুই আদিম মানুষ? আরে আমাদের পূর্বাস তো। এখন বাঘ যেমন মাংস খেয়ে খেয়ে আসছে, তেমন তো আমরাও মানুষ, আমাদের তো মাংস খেয়ে খেয়ে আসতে হবে। ঘাসের লাইনে যাবো কেন? তুই না যাস না যাবি, আমি যাব, তোকে যেতে হবে না, তুই মাংসের লাইনেই পড়ে থাক। বাঘকে দেখেছো ঘাস খেতে? খায়। কোথায়? তো আমাদের ঘরে যে দুটো বাঘ আছে, তিনটে, ওরা তো ঘাস খায়, একটা লাল আর দুটো কালো। বাঘের মাসি, বাঘই তো। সত্যি বাবু মাছগুলো হেবি স্বাদ রে, তেল বেরোচ্ছে। হ্যাঁ মাছের মাথাগুলো রেখে দিয়েছিস মেনির জন্য না তোর মায়ের জন্য? মেয়ের জন্য। মায়ের জন্য নয়, মায়ের থেকে মেনিকে বেশি ভালোবাসিস? তুমি তো এই তো খাচ্ছ। ওই জন্যে দিস নিস। বিড়াল, আমাদের যে বিড়াল আছে না, ও খুব ভালোবাসে, আর ও বিড়ালগুলো ওকে দেখলে একদম আর কিছুক্ষণ ধরে চটকাবে বসে, তারপরে চান করতে যাবে। বাইরে থাকে তো ওই জন্যে এ করে না, ঘরে থাকে না, আমাদের ঘরে আসে ঘুরে টুরে চলে যায়, কিন্তু বাইরেটায় থাকে। কিন্তু খুব ভালো। নামগুলো বলে দাও। বড়টা ওর মায়ের নাম তো মেনি বলে ডাকি, আর দুটো বাচ্চা হয়েছে, একটা কালো হয়েছে, একটা লাল আর এই কালো আর সাদা, আর একটা শুধু লাল, একদম লাল হয়েছে, ওই জন্য লেলটিস আর কেলটিস আমাদের বাবু নাম রেখেছে। না তুই কেলটিস বলেছিস, কেলটি আর লেলটি, আর আমি লেলটিস আর কেলটিস বললেই যেখানে থাকবে চলে আসবে। ভাত না ভাত নেবো, বেশি হবে, মাংস দিয়ে খাবে তারপর বেশি হবে আমার ভাত। অল্প দুটোতে বাবার মতো হয়েছে, যে ঠাকুরের প্রসাদ খাবে খালি, বেশি দিবি না, আমি খেতে পারবো না। দেখ বাবু দিস না, ঠাকুরের প্রসাদ নয়, বলো বাবার ভোগ। কি বাবা তুমি? তোমার বাবা? আমার বাবা? ও কথা শিখেছে ছেলে আমার, বড় হয়ে গেছে। আরে সব দিয়ে দিচ্ছ? আমি একটুখানি নই, একটা আলু দিয়ে দে, না এইটা কাইটা তুই নিন, আমি আর নেবো না রে বাবা, মাংস না আর নেবো না, আর দিস না দিস না, এটা আমার হয়ে যাবে, আর দিস না, নে কাইটা নিয়ে নে। ও কাই খেতে খুব ভালোবাসে। কি জানি মাংস খাবে না। আমি বাঘিনী নয়, ওই জন্য মাংস খাই না, আমি মাছ খাই।
মাংসটা তো নিয়ে গেছে। কে কে মাংস খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবে, ওর ওর ক্যাটাগরিতে পড়বে তারা। তবে জানা যাবে মাছ খেতে বেশি ভালোবাসে না মাংস। ও মাছই বেশি ভালোবাসে, দেখবো তোমার সাপোর্টার কজন। মাছই বেশি ভালোবাসে। মাংস তোর মতো ফচকেরা মাংস খেতে ভালোবাসে। হেভি হয়েছে পাইসি। স্পাইসি হয়েছে, ও ঝাল খায় বলে ঝাল দিয়েই করেছি। কাঁচা লঙ্কা দিয়েছি 7টার মতো, কাঁচা লঙ্কা দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি। বলছে মা একটু স্পাইসি স্পাইসি যেন দেখায়, লাল লাল করবে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু কাঁচা লঙ্কার ঝাল। বেটে দিয়েছো? হুম, কয়েকটা লঙ্কা বেটে দিয়েছো তো? হুম। আমার মেয়েটা রান্না শিখছে আমার কাজ দিয়ে। হ্যাঁ তুই তো আমাকে শেখাচ্ছিস সত্যি। মেয়েরা বাপের কাজ দিয়েই তো শেখে, হুম আর ছেলেরা মায়ের কাজ দিয়ে। ঠিক, দেখবে যেমন ও আমার কাছ থেকে রান্না শিখেছে, আর আমি তোমার বাপ হই, তুমি আমার কাজ দিয়ে। আমি ওর কাছ থেকে শিখেছি। রান্না করতে পারে, কিন্তু ভালো রান্না করে। আর লুচি বেলতে পারে, পরোটা বেলতে পারে, রুটি বেলতে পারে। তারপরে পরোটা বেলতে পারি। পরোটা বেলতে পারিস না? সেদিন ভালোই বেললি তো। বেটে যায়। একটুখানি টেরা বেঁকা হবে না বলো? একদম কি পিওর হয়? শিখতে করতে করতেই তো শিখবে। আর আলুর দম, মাংস, ডিমের তরকারি ভালো করে। শুধু ভাতটা বসাতে গেলে একটু থতমতো খায়, কিন্তু করেছিল একদিন ভাত। ভাত বসিয়ে দিয়েছে, দিয়ে ওর কাকিমাকে ডেকে এনেছে, সে ফ্যানটা করিয়ে দিয়ে গেছে। আমরা ছিলাম না সেদিনে, আসতে দেরি হয়েছে, ওই করেছে রান্না। বলতো মেয়েদের হাতে রান্না ভালো না ছেলেদের? মেয়েদের। ভুল। ছেলেদের হাতে রান্না ভালো। নব্বই শতাংশ বড় বড় রেস্টুরেন্ট বাগেরা, বড় বড় শেফ সব ছেলেরাই হয়, মেয়েরা না। ও হিন্দি বলে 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 এমন প্র্যাকটিস হয়ে গেছে, ও আধা হিন্দি আর আধা বাংলা কথা বলে। আস্তে। ভীষণ লেগে গেছে। তারা মেয়া করছে। একবার খেয়ে গেল তো বল। রোজের ভাত আগে খাওয়া হয়ে যাবে। হয় বলতে বলছে ভেতরে ঢুকে। ভেতরে ঢুকে পড়েছে, ঢুকে বসে আছে। লেলটি লেলটিটা এসছে। মাংস এক পিস না, এক পিস না, এক পিস খাই। আমি এক পিসই খাই। এগুলো নিয়ে যুদ্ধ পরে করব। এই বিড়ালগুলোর দুধমান হচ্ছে আমার ভাই। সে দেখতে পেলেই তাড়াবে। তাড়াবে ঠিক নয়, এরা ধরতে চটকাবে। চটকাবে। কিন্তু এরা তো ভয় পায় তাকে দেখে, এরা দৌড়াবে। দেখে দেখো, আগে ভয় পেতো, এখন আর পায় না। এবার বলো লেলটিটা কোথায় পড়ে গিয়েছিল? জলের দামে।
সেইটাই বসে আছে। বাচ্চা তখন। কিন্তু খুব ভালো জানো তো, কোনো খাবারে মুখ দেয় না। মাছ ওদের সামনে রেখে দিয়ে ওর মাটা বসে থাকে, আর যখন মাছ কাটি তখন ওরা হয়নি, ছোট একদমই হয় না ওর মায়ের পেটে। তা আমি একদিন মাছ আনতে গেছি, এই বটি আনতে গেছি, বটি আনতে ভুলে গেছি, মাছটা রেখে দিয়ে ওর মাকে বলছি এমনি মাছগুলো থাক, আমি কাক এসেছে তাড়াচ্ছে, বটিটা নিয়ে আসি। ও যেই কাক নেবেছে কাককে তাড়াতে গেছে, তো ও মুখ দেয়নি, জানে কাটলে তো আমাকে দেবে। আর মেয়েগুলো হয়েছে সেরকম, ছেলে একটা ছেলে একটা মেয়ে, লেডি খুব ভালো। বিড়াল হোক, সততা আছে। তুমি হলে খেয়ে নিতে তো। আমি খেয়ে নিত, মাঝে মাঝে আমি খাই, তোর বাবা খায়। বললো আমার জামাই খায়, তুমি তো আমার মেয়ে। আমি ওর মেয়ে, ওর বাপি ওর জামাই। আমার হেরে গেছে। বাপের বাড়ি গেলে ওকে দেখলেই সবাই বলে দ্বিতীয় খামারু, মানে আমার বাবার আমাদের টাইটেলটা যেহেতু খামারু, ওই জন্যে সবাই বলে দ্বিতীয় খামারু। ওইটা মানে অবিকল আমার বাবার মতো, এরকম হেল দোল খাওয়া বসা সমস্ত কিছু। আর তোমাদের দাদা ওই জন্য বলে শ্বশুরমশাই শাশুড়ি এলেই একদম অবিকল। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো খাওয়াটা এখানেই শেষ করলাম। আমাদের এই মায়ের ব্যাটার যদি ইটিং শোটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। মাছ মাংসের কমেন্টটা অবশ্যই করবে, ও বলেছে যে দেখবো তোমাকে, আমার বেশি হবে মাংসের ফ্যান বেশি। আচ্ছা ঠিক আছে, দেখাই যাক, চিকেন লাভার। ঠিক আছে, তো চলো আজকের মতো বিদায় দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।